গাড়ির স্ট্যান্ডের সাথে দড়ি বাড়িয়ে দিল, তারপর মারল। গাড়ির মাথা ধরে পুলিশ দাঁড়ায় থাকলো। গাড়ির থেকে নেমে স্ট্যান্ড করতে পারছে না। স্ট্যান্ড করতে গেলে সে দড়ি ধরে টান দেয়। গাড়ির সিটকে শোয়ে রেখে তাকে তাড়া করে। মাথায় পায়ে জুতা পেয়েছে। গাড়ির স্ট্যান্ডের সাথে দড়ি বাড়িয়ে দিল, তারপর মারল। গাড়ির মাথা ধরে পুলিশ দাঁড়ায় থাকলো। গাড়ির থেকে নেমে স্ট্যান্ড করতে পারছে না। স্ট্যান্ড করতে গেলে সে দড়ি ধরে টান দেয়। গাড়ির সিটকে শোয়ে রেখে তাকে তাড়া করে। মাথায় পায়ে জুতা পেয়েছে।